MI6 এটা MI6 করে QCN ফাইল এটা IMEI টিয়ারিং করে উইদাউট পাসওয়ার্ড এটা খুব ভালো ফাইল এটা আপনি কিভাবে ইমেল মোড়াবেন সবই এর টোকেন দেওয়া আছে হ্যাঁ এগুলো আছে একটা এটা একটা ইমেল মোডে যেতে এটা ডিগ মোড এটা ডিগ পোস্ট কোড মানে ডিগ মোড দেওয়া আছে অপশন দেওয়া আছে আর আপনাদের বলছি আপনাদের জিএসএম ভাইয়ের বলছি যদি কোনো হেল্প দরকার হয় তাহলে আপনারা এখানে এসকেস হতে আপনি ফাইল পোস্ট করেন ফাইল কি ফাইল লাগবে আপনারা এখানে পোস্ট করে লগ ইন করে এখানে পোস্ট করতে পারবেন পোস্ট করা 10 মিনিটের মধ্যে আপনার ফাইল ওখানে পেয়ে যাবেন ফাইলের লিঙ্ক পেয়ে যাবেন আশা করা যায় বুঝতে পারছেন এটা হেল্পলাইন এটা জিএসএম হেল্পলাইন যে কোনো সময় আপনি ফাইল পোস্ট করবেন 10 মিনিটের মধ্যে আপনি ফাইল পেয়ে যাবেন ভালো ফাইল পেয়ে যাবেন অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কমেন্ট করুন শেয়ার করুন সবই করুন